হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই মিনি ব্লগ। তো আজ অনেক দিন পরে ছুটি পাওয়ার সাথে সাথে আমি চলে গেছিলাম আমার বন্ধুদের সাথে ডিনারে। সেখানে গিয়েই আমি ফার্স্টে অর্ডার করে দিয়েছিলাম বাটার নান, বাটার চিকেন আর একটা চিকেনের প্রিপারেশন। সো আজকের দিনটা আমার এইভাবেই কাটলো। তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট মিনি ব্লগে। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।